আমার তোতন পাখি আরাম নিচ্ছে। দেখ কি রাজা রাজা মহারাজা দেখ সে আরাম নিতেছে কেমনে। আর একটু চুলকে দেয়, আর একটু চুলকা। এত অল্প চুললে হবে কিভাবে? ওই দেখ দেখ তুই চলে গেছিস তোর, দেখে দেখ দেখ ওই দেখ। আর একটু চুলকাই দে, আর একটু চুলকা প্লিজ প্লিজ। তোদের বলো বলো একটু বলো বলো প্লিজ, আর একটু চুলকাও। এই তো আরামে ঘুম চলে আসছে রে।